মা কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি কাঁদছো কেন? মা মা মা, তুমি কি কোনো দুঃস্বপ্ন দেখেছো? হ্যাঁ খোকা, হ্যাঁ, কারা যেন আমাকে মারতে আসছে, সেই সঙ্গে শেষ করে দিতে আসছে তোর বাবাকে। বললা বললা খোকা, তোর বাবা কোনো খোঁজ পেলি? না না মা, না না, আমি বাবার কোনো খোঁজ পাইনি মা। তবে তোমাকে আমি কথা দিচ্ছি মা, যেখান থেকে পারি, যেমন করে পারি, বাবাকে আমি ফিরিয়ে আনবো। সত্যি বলছিস তো খোকা? মা হ্যাঁ হ্যাঁ, তুমি যে আমার মা, খোকা তোমার চোখের জল যে আমি আর সহ্য করতে পারছি না মা। আমি আমি মাটির শোধ করব না রে খোকা, না। ওরে খোকা, 1000 বছর তপস্যা করলেও মাতৃ ঋণ কি শোধ করা যায় বাবা? রক্ত দেবো মা, নাম দেবো, তবু তোমার চোখে আমি জল ঝরতে দেবো না। আমি জানি বাবা, তুই আমাকে খুব ভালোবাসিস। না না, বাসি না বাসি না বাসি না, আমি একটা শয়তান, না। আমি একটা জানোয়ার, আমি একটা লম্পট, আমি একটা জাল্লাদ। মাগো মাগো, আমি যদি কোনো অন্যায় করি, কোনো পাপ করি, তাহলে তুমি তুমি কি তোমার এই ছেলের মরণ চাইবে? বলিস না খোকা, ও কথা বলিস না বাবা, ও কথা বলিস না। ওরে খোকা, আমি যে তোর জন্মদাত্রী মা, ধরিত্রী মা। এই ধরিত্রীর উপর দিয়ে অনেক অত্যাচার, অনাচার, পাপাচারের গাড়ি চলে যায়। ধরিত্রী কি কখনো প্রতিশোধ নেয়? ধরিত্রী কি কোনোদিন ধ্বংস চায়? চায় না রে খোকা, চায় না। ওরে খোকা, মমতাময়ীরা চল দিয়ে রক্ষা করে সন্তানদের। মা কখনো সন্তানের মরণ চায় না রে বাবা, কোনোদিন না, কোনো। জীবনের যা কিছু চাওয়া ভুলের সাগরে গেল ভেসে, পেলাম না কিছু আমি পৃথিবী তোমাকে ভালোবেসে। জীবনের যা কিছু চাওয়া ভুলের সাগরে গেল ভেসে। স্বপ্ন হলো যে আলে শুধু এ জীবনে, আলোকের ছলনাতে আধার পেলাম দু নয়নে। স্বপ্ন হলো যে আলেয়া শুধু এ জীবনে, আলোকের ছলনাতে আধার পেলাম দু নয়নে। তোরি মোর ডুবে গেল তীরের সীমার কাছে এসে, পেলামই না কিছু আমি পৃথিবী তোমাকে ভালোবেসে। জীবনের যা কিছু চাওয়া ভুলের সাগর। এই এই ভাই, এই তুই মদ খাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, আমি মদ খাচ্ছি, কারণ এই মদই তো আমার জীবন সাথী রে দাদা। ছি ছি ভাই, ছি, মায়ের সামনে দাঁড়িয়ে মদ খেতে তোর একটু বিবেকে বলছে না? বিবেক? বলতে পারো দাদা,
বিবেক মনুষ্যত্ব নিয়ে কারা চলে? এই দুনিয়ায় সবাই স্বার্থপর, লোভী, বিবেকের। এই ভাই, এই তোর ভালোবাসার মানুষ এই কঙ্কা তো এখন এই পুলিশের স্ত্রী। পার্থ, তার কথা মনে করে কেন কেন বাবা তুই এভাবে নিজের জীবনটা নষ্ট করছিস? ভুলে যা তুই গঙ্গাকে। পারি না মাগো, আমি আমার গঙ্গাকে ভুলতে পারি না। আমি যদি আমার এই বুকটা ছেড়ে দেখাতে পারতাম গঙ্গা আমার কে, কতখানি এই হৃদয় জুড়ে আছে। এই ভাই, এই বলছি বাবার খোঁজ না করে কেন একটা লগ্ন ভ্রষ্ট মেয়ের জন্য তুই তো নিজের জীবনটাকে নষ্ট করছিস রে ভাই। বাবার খোঁজ অনেক জায়গায় করেছি রে দাদা, থানায় মিসিং ডায়েরি পর্যন্ত করেছি, কিন্তু আজও আমি আমার বাবার কোনো সন্ধান পেলাম না। জানি না বাবার কিডন্যাপের পেছনে কোন শয়তানের কালো হাত আছে। হ্যালো, হ্যাঁ, কে বলছেন? নাম বলবেন না। 50 লক্ষ টাকা নিয়ে যেতে হবে কালীপাহাড়ি জঙ্গলে। হ্যালো, ফোনটা কেটে গেল। তোর বাবা ভালো আছে তো পার্থ? তোর বাবা ভালো আছে তো? আমি জানি না মা, আমি কিচ্ছু জানি না। ওরা 50 লক্ষ টাকা চাইছে বাবার মুক্তিপণ, কিন্তু এই 50 লক্ষ টাকা আমি পাবো কোথায়? এই ভাই, বাবা তোর নামে সমস্ত সম্পত্তি লিখে দিয়েছে। ওই সম্পত্তি বিক্রি করে তুই আমাদের বাবাকে ফিরিয়ে নিয়ে আয় রে ভাই, বাবাকে ফিরিয়ে। হ্যাঁ পার্থ, হ্যাঁ, সমস্ত সম্পত্তি বিক্রি করে দিয়ে মুক্ত কর তোর বাবাকে। কিন্তু মা, সম্পত্তি কিনবে কে? আমি বলছিলাম কি মানে আমি বলছিলাম কি আমি সব ঠিক করে দেবো, বুঝলি? তুই শুধু ওই দলিলে সই করে দিবি, আমি সব ঠিক করে দেবো। বাবা, বাবা গো, আমার খুব কষ্ট হচ্ছে গো বাবা। বাবার জন্য আমার খুব কষ্ট হচ্ছে বাবা। বাবা গো, তোর বাবার জীবন এখন তোর হাতে, তাই বলছি সম্পত্তি বিক্রি করে দিয়ে মুক্ত কর তোর বাবাকে। তুই ফিরিয়ে নিয়ে আয় পার্থ, ফিরিয়ে নিয়ে। চাই না আমি আমার বিষয় সম্পত্তি, সমস্ত সম্পত্তি বিক্রি করে দিয়ে আমি আমার বাবাকে ফিরিয়ে নিয়ে আসবো। আমি আমার মায়ের মুখে হাসি ফুটাবো। যে রায় বাড়িতে নেমে এসেছে শ্মশানের কান্না, সেই শ্মশানের বুকে আমি হাসি ফুটাবো, হাসি। এই বিপ্লব, আমি আর হাসতে পারছি না। আরে হেসে হেসে আমার পেটটা ভরে গেল। ভালো তো, তোমার দাদাদের খরচ কমে গেল, আর খাবার খেতে হবে না। তাই নাকি বিপ্লব, তাই নাকি? এই হাসছো কেন? তোমার পাকা পাকা কথা শুনে। এই শোনো না, জানো বিপ্লব, আমি তোমাকে খুব ভালোবাসি। তোমাকে এক মুহূর্ত না দেখে আমি থাকতে পারবো না। সত্যি কি তুমি আমায় ছেড়ে চলে যাবে? আরে বাবা, আর কতদিন দাদাদের অন্ন ধ্বংস করব? একদিন তো আমাকে চাকরি করতে চলে যেতেই হবে, আর তখন আমি চাকরি করতে চলে যাব অনেক অনেক দূরে। না জিও না দূরে, একলা নিরয় না, জীবনটা বিরহে জ্বালা সয় না। না জিও না দূরে, একলা নিরয় না, জীবনটা বিরহে জ্বালা সয়
প্রেম প্রেম খেলাটা কতদিন চলছে না রূপসা? কেন বর্দা আমার কথা শুনতে পাচ্ছিস না? বর্দা আমি এই পরমেশ্বর রায়ের বোন হয়ে রাস্তার একটা বাউন্ডুলা ছেলের হাত ধরাধরি করে নাচ গান করবে, তো আমি কিছুতেই সহ্য করব না। বর্দা, আমার ভুল হয়ে গেছে, আমায় তুমি ক্ষমা করো বর্দা। ক্ষমা? এ পরমেশ্বর রায়ের জীবনে ক্ষমা বলে কোনো শব্দ নেই। এই তোমাকে বলছি শোনো, যার নাম শুনলে সূর্য আলো দিতে ভয় পাই, মেঘ বৃষ্টি দিতে ভয় পাই, বাতাস স্তব্ধ হয়ে যায়, মাতৃগর্ভ থেকে শিশু ভূমিষ্ঠ হতে ভয় পাই, সেই শুয়োরের বাচ্চার নাম পরমেশ্বর। পরমেশ্বর রায়। না বর্দা না, ওকে তুমি মেরো না বর্দা, ওকে তুমি ছেড়ে দাও। এই রূপসাই, এই পরমেশ্বর রায়ের বোন হয়ে রাস্তার একটা বাউন্ডুলে ছেলের হাত ধরাধরি করে নাচ গান করবে, এই রাই বাড়িকে তুই কলঙ্কিত করবে না, তুমি কিছুতেই হতে দেব না। বর্দা আমার লাগছে, বর্দা আমার লাগছে, বর্দা আমার লাগছে। এই বোন, আমি তোকে মারছিলাম বুঝি? দেখ না এই মাঝে মাঝে না আমার মাথাটা যেন কেমন হয়ে যায়। আমাকে তুই ক্ষমা কর বোন, আমাকে তুই ক্ষমা কর। এই তোমার নামটা যেন কি? বিপ্লব গোস্বামী। ভাই বিপ্লব, তুমি আমার বোনকে সুখী করবে তো ভাই? করবো দাদা। ওর কোনো জিনিসে তুমি অভাব রাখবে না তো? রাখবো না। বলছি দুজনে যদি চলার পথে আসে বাধার ঝড়, ঝড়ের সাথে লড়াই করার শক্তি আমার আছে। দুজনে চলার পথে যদি কোনো ভুল হয়, ওই ভুলটা ভুল বলে মনে করে কণ্ঠে পড়ে নেব। শাবাশ শাবাশ ভাই, শাবাশ। এই রুসা, বলছি কোনোদিন ওই বিপ্লবের হাত তুই ধরবি না। মানে বলছিলাম কি, কোনোদিন বিপ্লবের হাত ছাড়বি না, বুঝেছিস? যা বোন, যা তুই আর বিপ্লব দুজনে মিলে আমাদের বাগানে গিয়ে একটু নাচ গান কর, আনন্দ কর, আর যা। এসো বিপ্লব। এই রুসা, শোন। বলো বর্দা। বলছি দেখিস বিয়ের আগে যেন আবার মা হয়ে না যাস। বর্দা তুমি না। ভাই দাদা, বাই। শালা, এই পরমেশ্বর রায়ের বোনের সঙ্গে লট ঘট ভেঙে দেব। না, এখন নয়, ওই বিপ্লবকে দিয়ে আদর্শ গোস্বামী সুখের ঘর আমি ঝড় হয়ে ভেঙে দেব। আগামীকাল দুবাই থেকে মিস্টার দুবে আসছে, ওই কালীকে পাঠাবো কালী পাহাড়ির জঙ্গলে, ওখানেই হবে বিপিকেস লেন। গঙ্গা খুর গোসাই বাড়ির বউ। না, গঙ্গাকে আমি বধূ হতে দেব না, ওকে বধূ থেকে সাজাবো বার বধূ। গঙ্গা, আমি নই কমডি শান্ত, আমি শয়তানি করে ক্লান্ত। আমি যখন যেখানে ঘুরি নিজের স্বার্থ মিটিয়ে ফিরি, আমি খুন করি, ধর্ষণ করি, নিজের কথাই নিজে উড়বাস করি। আমি ছেলেটা এমনই অশান্ত, আমি নৈক মোটেই শান্ত।